যত বেশি সুখ তাকে সয়ে ওঠা ততই কঠিন। দুঃখগুলো এক একটা ক্ষত তোমাকে ঘষা দিয়ে যায়। মলম লাগিয়ে ব্যান্ডেজ দিয়ে লুকিয়ে ফেলা যায় তাকে। দুনিয়া যখন তোমার মাথায় ভেঙে পড়ে, একটা একটা করে সেই টুকরোগুলো তুলে ধরতে থাকো তুমি। কিছু একটা তো হাতে পেয়েছ অন্তত। পকেটে হঠাৎ খুঁজে পাওয়া খুচরো পয়সা কিংবা বাসের পুরনো টিকিট। সুখ কিন্তু অন্যরকম, সে ভেসে বেড়ায়। তুমি তাকে আঁকড়ে ধরবে সেরকম কোনো প্রয়োজন তার নেই। সুখ নেমে আসে পাশের বাসার ছাদে, গান গাইতে থাকে সেখানে। আবার যখন তার মনে চায়, হারিয়ে যায় সে। কখন যে আসে আর কখনই বা যায়। সে যাই করুক না কেন, তোমাকে সুখী হতে হবে। এমন একটা সময় ছিল যখন গাছের ডালে সামান্য একটা বাসা বানিয়ে দিলে আনন্দে আত্মহারা হয়ে উঠতে তুমি। আর আজ শব্দ দূষণ আর ধুলার খনি তোমার নতুন ঠিকানা। এমনকি তাতেও তোমার সুখ এতটুকু কমে আসে না। প্রতিটা জিনিসেরই একটা নিজস্ব জীবন আছে, এমনকি প্রাণহীন নুড়ি পাথর। অপার সম্ভাবনা বুকে ধরে যে কোনো মুহূর্তে ঘুম ভেঙে উঠতে পারে সবাই। কোনো এক সকালে কফি, কেক আর পাকা আম হাতে সুখ এসে কড়া নাড়তেই পারে তোমার দরজায়। পায়ের নিচের নোংরা মেঝেটাকে ভালোবেসে পরিষ্কার করে নিলে কি পুণ্য, কি নির্মল হাসিতেই না সেজে ওঠে সে। ঘষা খাওয়া পুরনো রেকর্ড, বিছানার ময়লা চাদর সব্বাই। এই যে এত এত সুখ, তাদেরকে গুছিয়ে রাখার মতো পর্যাপ্ত জায়গা কিন্তু তোমার কাছে নেই। তাই তো তুমি দুই কাঁধ ঝাঁকিয়ে হাত দুটোকে উঁচু করে ধরো, আর সুখগুলো তোমার ভেতর থেকে বয়ে যায় নদীর মতো। যা কিছু তুমি স্পর্শ করো তাদের সবার ভেতরেই প্রবেশ করে সে। সেটার দায়ভার অথবা কৃতিত্ব কোনোটাই তোমার নয়। রাতের আকাশ কোনো পরিচিতি দাবি করে না। সারাটা রাত চাঁদের আলো বুকের আদরে আগলে ধরে থাকে সে। সেটাই তার পরিচয়।